বর্ষার মৌসুমে একদিন হিমালয়ের কোলে গ্রাম, বাড়ির এক উঠোনে জমে গেল কাদা। এটা দেখে ছোট্ট দুর্গা আর তার বন্ধুদের চোখে আনন্দ। খুদে মেয়েরা বর্ষার উঠোনের কাদা দিয়ে ছোট ছোট পুতুল তৈরি শুরু করলো। ছোট দুর্গা বলল, দেখো, আমি দেবীমা বানাচ্ছি। সব ছোট মেয়েরা হেসে উঠল। খুদে দুর্গা হঠাৎ দেখল পাশের বাড়ির বুড়ি ঠাকুমার রান্নার হাঁড়ি উল্টে গিয়েছে। বর্ষার কাদায় মিশে গেছে সব শাকপাতা। ছোট্ট মেয়ে দুর্গা দৌড়ে গিয়ে কাদা থেকে শাকগুলো তুলে আনলো। সেগুলি ধুয়ে ঠাকুমাকে বলল, ভালো করে রান্না করো। ঠাকুমা হেসে খুদে দুর্গাকে বললেন, তুই সত্যিই মায়ের মতো। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, আনন্দের মধ্যেও দায়িত্ব পালন করা জরুরি। হিমালয়ের কোলে একদিন জন্ম নিল ছোট্ট দুর্গা। পর্বতরাজ হিমালয় আর রানী মেনকা মেয়ের জন্মে আনন্দে আপ্লুত হলেন। সদ্যজাত দুর্গা হাসল। দেবীর জন্মে আশেপাশ আলোয় ঝলমল করে উঠল। নবজাতক দেবী দুর্গার হাসিতে পাহাড়ের চূড়ায় ফুল ফুটল। পাখিরা গান গাইতে শুরু করল। ঝর্ণার স্রোত সুরে সুরে বয়ে চলল। ছোট্ট দেবী দুর্গার প্রথম হাসি পুরো প্রকৃতিকে আনন্দে ভরে তুলল। সবাই বুঝল এই শিশুর বিশেষ ক্ষমতা রয়েছে। বেবি দুর্গার জন্মের পর প্রথম হাসি শিখিয়ে দিল, হাসি শুধু মুখে নয়, হৃদয়েও আলো জ্বালায়। এই গল্প থেকে আমরা শিক্ষা পেলাম, হাসি পৃথিবীকে সুন্দর করে তোলে। একদিন ছোট্ট দুর্গা তাদের রাজপ্রাসাদের বাগানে হাঁটছিল। চারপাশে ফুটে থাকা ফুলের সৌন্দর্যে মুগ্ধ হল খুদে মেয়ে। বাগানের কাছে গিয়ে বসল দুর্গা। হঠাৎ বাগানে বসে খুদে দুর্গা শুনল ফুলেরা ফিসফিস করছে। শিউলি বলল, আমি ছোট্ট হলেও সুগন্ধে ভরা। লাল গোলাপ বলল, আমাকে সবাই ভালোবাসে কারণ আমি সুন্দর। খুদে দুর্গা মিষ্টি হেসে ফুলেদের বলল, তোমরা প্রত্যেকেই অনন্য। সৌন্দর্য শুধু রঙে নয়, গুণে। ছোট দুর্গার কথায় ফুলেরা আনন্দে দুলতে লাগল। বাগানের সব ফুল বুঝল, গর্ব নয়, বিনয় সবচেয়ে বড় গুণ। এই গল্প থেকে আমরা শিখলাম, প্রত্যেকের নিজস্ব সৌন্দর্য আছে, তাই কাউকে হেয় করা উচিত নয়। ছোট্ট দুর্গা একদিন বনে খেলা করছিল। খুদে মেয়ে হঠাৎ দেখল এক হরিণ ছানা একা বসে কাঁদছে। খুদে দুর্গা এগিয়ে গিয়ে হরিণ ছানাকে জিজ্ঞেস করল, তুমি কেন কাঁদছ? বাচ্চা হরিণ উত্তর দিল, আমি আমার মাকে খুঁজে পাচ্ছি না। ছোট্ট দুর্গা হরিণ ছানাকে সান্ত্বনা দিল। কোলে তুলে নিয়ে তাকে বলল, চিন্তা করো না, আমি তোমাকে মায়ের কাছে পৌঁছে দেব। খুদে দেবী দুর্গা হরিণ ছানাকে কোলে নিয়ে বনে হাঁটতে থাকে। সে ডাকতে শুরু করল মা হরিণকে।
ছোট্ট দুর্গার ডাক শুনে কিছুক্ষণ পর হরিণের মা এলো। হরিণছানা খুশিতে মায়ের গায়ে ঝাঁপিয়ে পড়ল। এটা দেখে খুদে দেবী দুর্গা মনে অদ্ভুত শান্তি পেল। এই গল্প থেকে আমরা শিখলাম, অন্যকে বিপদে সাহায্য করা বড় কাজ। ছোট্ট দেবী দুর্গা একটু একটু করে বড় হতে থাকলো। পাহাড়ের গায়ে খেলা করতে ভালোবাসত খুদে এই মেয়ে। একদিন খুদে দুর্গা দেখল পাহাড়ে ছোট্ট এক কাঠবিড়ালি খাবার খুঁজে বেড়াচ্ছে। দুর্গা হাত বাড়িয়ে ডেকে তাকে বলল, এসো, আমি তোমাকে খাবার দেব। পাহাড়ে ছোট্ট কাঠবিড়ালি ভয় পেয়ে প্রথমে পিছিয়ে গেল, কিন্তু ছোট্ট দেবী দুর্গার চোখের স্নেহ দেখে এগিয়ে এলো কাঠবিড়ালি। খুদে দুর্গা তাকে বাদামের টুকরো দিল। সেদিন থেকেই খুদে দেবী দুর্গা ও ছোট কাঠবিড়ালি বন্ধু হয়ে গেল। ছোট্ট দুর্গা যখন পড়াশোনা করত, কাঠবিড়ালি তার কাঁধে বসত। খুদি মেয়ে দুর্গার খেলায় সঙ্গী হতো সে। ছোট্ট কাঠবিড়ালির ভালোবাসায় খুদে দেবী দুর্গা শিখল, প্রকৃতির প্রতিটি প্রাণী আমাদের বন্ধু। গল্প থেকে আমরা শিখতে পারি, বন্ধুত্ব ভালোবাসা দিয়ে গড়ে ওঠে। দেবী দুর্গা ছোটবেলায় গাছের ছায়ায় বসে ঝর্ণার কলকল শব্দ শুনছিল। খুদেই মেয়ের হঠাৎ মনে হলো, এই শব্দে গান আছে। ঝর্ণা বয়, মনও বয়। ছোট্ট দেবী দুর্গা গাইতে শুরু করল। এই সুর প্রকৃতিতে দোলা লাগালো। পাখিরা শুনতে লাগলো গান। বাতাসও যেন শান্ত হয়ে গেল। গাছের পাতারা হালকা দুলতে দুলতে খুদে দেবী দুর্গার সুর মিলিয়ে দিল। ছোট্ট দুর্গার গলায় মায়ের আদর, প্রকৃতির মাধুর্য। সেই সময় থেকেই প্রথম ছোট দেবী দুর্গার সঙ্গীতের সঙ্গে পরিচয়। খুদে মেয়ে বুঝল, গান শুধু আনন্দ দেয় না, হৃদয়কেও পবিত্র করে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, সঙ্গীত আমাদের মনে শান্তি আনে। এটা আমাদের মনকে শান্ত করে আর আমাদের দুঃখ ভুলিয়ে দেয়। একদিন হঠাৎ আকাশে কালো মেঘ জমল। ছোট্ট দেবী দুর্গা দৌড়ে বারান্দায় এলো। বৃষ্টি শুরু হতেই খুদে দেবী দুর্গা খুশিতে বাইরে ছুটে গেল। বৃষ্টির ফোঁটা ছোট্ট মেয়ের গালে পড়তেই মনে হলো প্রকৃতি তাকে আদর করছে। খুদে দুর্গা হাত মেলে বৃষ্টির ফোঁটা ধরার চেষ্টা করল। বৃষ্টিতে ছোট দেবী দুর্গার পায়ের নিচে কাদা জমে গেল, তবুও তার আনন্দের সীমা নেই। বৃষ্টি দেখে ছোট্ট দুর্গা শিখল, প্রকৃতির আনন্দ নেওয়ার জন্য মন খোলা রাখতে হয়। এই গল্প থেকে আমরা শিখতে পারি,
প্রকৃতির সঙ্গে মিলেমিশে আনন্দ করতে শেখা উচিত। এক স্নিগ্ধ সকালে ছোট্ট দেবী দুর্গা দেখল আকাশে পাখির ঝাঁক উড়ছে। খুদে মেয়ে দুর্গা ভাবল, আমি যদি পাখিদের সঙ্গে উড়তে পারতাম। হঠাৎ এক চিল তার পাশে এসে বসল। পাখিটি বলল, তুমি উড়তে না পারলেও আমাদের বন্ধু হতে পারো। ছোট্ট দুর্গা আনন্দে হাততালি দিল। দুর্গা পাখিদের জন্য দানা ছড়িয়ে দিল। পাখিরা গান গাইতে শুরু করলে দুর্গা সুর মেলাল। সেই দিন থেকে ছোট্ট দেবী দুর্গা বুঝল, স্বপ্ন পুরো না হলেও আনন্দ পাওয়া যায় সঙ্গ থেকে। এই গল্প থেকে আমরা শিখলাম, যা নেই তা নিয়ে দুঃখ না করে যা আছে তাতে খুশি থাকা উচিত। এক সুন্দর দিনে খুদে দেবী দুর্গার মা মেনকা পুজোর প্রস্তুতি নিচ্ছিলেন। দুর্গা মাকে জিজ্ঞেস করল, এত ফুল কেন সাজাচ্ছ? মা উত্তর দিলেন, এটা দেবতাদের সম্মান জানানোর জন্য। ছোট্ট দেবী দুর্গা মাকে ফুল সাজাতে দেখে বলল, আমিও ফুল দেব। সে নিজে গিয়ে বাগান থেকে শিউলি, গাঁদা ফুল আনল। পুজোর জন্য সুন্দর করে সাজালো ফুল। মায়ের পুজোর সময় ছোট্ট দেবী দুর্গা ভক্তি ভরে মন্ত্র শোনে। সে বোঝে, প্রকৃতিকে সম্মান করাই সৃষ্টিকর্তাকে সম্মান করা। এই গল্প থেকে আমরা শিখতে পারি, ভক্তির হৃদয়কে সুন্দর করে। ছোট দেবী দুর্গা খেলতে গিয়ে একদিন কাঁটা ঝোপে হাত কেটে ফেলল। ব্যথায় খুদে মেয়ের চোখে জল। খুদে দেবী দুর্গা হঠাৎ দেখল ঝোপের পাশে ছোট্ট লাল ফুল ফুটে আছে। সে ভাবল, কাঁটার মধ্যে থেকেও ফুল ফুটতে পারে। ছোট দুর্গা বুঝল, জীবনে কষ্ট এলেও তাতেই সৌন্দর্য লুকিয়ে থাকে। সে হাসল এবং মা মেনকার কাছে গিয়ে বলল, কাঁটার জন্য আমি কাঁদব না, আমি ফুলের মতো হব। এই গল্প থেকে আমরা শিখতে পারি, কষ্টের মধ্যেও সুখ খুঁজে পাওয়া যায়। রাতে একদিন ছোট্ট দেবী দুর্গা আকাশের দিকে তাকিয়ে দেখল অসংখ্য তারা। সে ভাবল, এই তারাগুলি কি আমার বন্ধু? তখন একটি তারা যেন ঝলমল করে উত্তর দিল, হ্যাঁ, আমরা তোমার বন্ধু। ওদিন রাতে খুদে দেবী দুর্গার স্বপ্ন দেখল। সে তারার সঙ্গে খেলছে
আলো দিয়ে রঙিন ছবি আঁকছে। পরদিন সকালে ঘুম থেকে উঠে ছোট্ট দেবী দুর্গা মা মেনকাকে বলল, আমার স্বপ্নে আলো ছিল যা সবাইকে খুশি করত। খুদে দেবী দুর্গার মা হেসে বললেন, তুমি বড় হয়ে সেই আলো হবে। দুর্গা চোখ বন্ধ করে ঠিক করল সে সবার জীবনে আলো আনবে। এই গল্প থেকে আমরা শিখতে পারি, বড় স্বপ্ন দেখলেই জীবন আলোকিত হয়।